মাঝে মাঝে দেখবেন নিজের মধ্যে কেমন যেন একটা হাহাকার, কেমন যেন একটা শূন্যতার অনুভূতি সৃষ্টি হয়। মনে হবে সবকিছু থেকেও কি যেন নেই, সবার মাঝে থেকেও নিজেকে মনে হবে বড্ড একা। এই অনুভূতিগুলো স্পেশালি তখনই হয় যখন আপনি অনেক দিন ধরে আপনার রবকে ভুলে থাকেন, কিংবা আপনি রবের ইবাদত তো করছেন বাট পূর্ণ মনোযোগ দিয়ে করছেন না, দায়সারাভাবে খুশুখুজুবিহীন সালাত আদায় করছেন। যখন আপনার রাত দিন পার করছেন নিদারুণ এক উদাসীনতায়। প্রকৃতপক্ষে আমাদের সবার হৃদয়ে একটি অপূর্ণতা, একটি শূন্যতা রয়েছে, যে শূন্যতা আল্লাহ ছাড়া দুনিয়ার অন্য কিছু দ্বারা পূর্ণ করা সম্ভব না। তাই নিজের এই অসহায়ত্বের করুণ মুহূর্তগুলো